আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এফএনডি ব্র্যান্ডের F590X মডেলের সাউন্ড স্পিকারটি আনবক্সিং করে দেখাবো এবং সেই সাথে বলবো এর সুবিধা অসুবিধা এবং কারা এটি ব্যবহার করবেন। আমার সাথেই থাকুন। এফএনডি 590X হলো একটি 2.1 ব্লুটুথ মাল্টিমিডিয়া স্পিকার সিস্টেম যা 60 ওয়াট মোট আউটপুট পাওয়ার প্রদান করে, 30 ওয়াট সাবউফার এবং 15 ওয়াট X2 স্যাটেলাইট স্পিকার। কম্পিউটার এবং হোম থিয়েটারের জন্য উপযুক্ত। যারা ক্লিয়ার গান শুনতে চান, মিউজিকের তালে নাচ করেন বা নাচ শিখেন, মোট কথা বাসাবাড়ি কিংবা ছোটোখাটো পার্টি অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট একটা সাউন্ড স্পিকার। সময় স্বল্পতার জন্য আপনাদের মিউজিক শোনাতে পারলাম না, অন্য আরেকদিন শোনাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।